হাই বন্ধুরা, আমি এই যে বাইকটা দেখতে পাচ্ছেন ফরেস্ট চ্যাম্পিয়ন। এটা হর্ন প্রবলেম হয়ে গেছে। দেখুন হর্ন প্রবলেম হলে কীরকম আওয়াজটা হয়, এটা খ্যাটখ্যাট করছে। এটা কিভাবে আপনারা ঠিক করবেন ভিডিওটা পুরো দেখুন। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এই হাতটা তো সরব না। হুম I am sorry. ছোট ভাই বলো পেছনের চাকাটা বাতা দিয়ে যায় কেন? সাইড দিয়ে দে প্লাস করে উড়ানা ले तो